সবচেয়ে বড় দোয়া কি বলেন তো? সবচেয়ে বড় দোয়া কি? ইসলাম মুসলিম কারা পড়ছেন? লেখা আছে কি? সবচেয়ে বড় দোয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ এটাকে এত পছন্দ করেন যে এইটা এইটা করলে আল্লাহ আপনাকে আল্লাহ আল্লাহ আপনাকে পছন্দ করবেন, ভালোবাসবেন। আর বাকি আর কিছুর দরকার নাই আপনার, আর কিছু চাওয়ার দরকার নেই। ঘুরে ফিরে কিন্তু এটাই। আপনি এই যে হজের মাঠে বসে কি পড়ে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহর প্রশংসা, তাই না? আলহামদুলিল্লাহ মানে কি? প্রশংসা, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ